শ্লোক ৩৭। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভবক মহাশন মহাপাপ্পা বিদ্ধেন্নিহ বৈরিণম। বাংলা অর্থ: এই শত্রু হল কামনা ও ক্রোধ। এরা রজগুণ থেকে জন্মায়, কখনো তৃপ্ত হয় না, অত্যন্ত পাপী। এদেরই এই জগতে নিজের শত্রু বলে জানো। সংক্ষিপ্ত শিক্ষা: সবচেয়ে বড় শত্রু লোভ ও রাগ, সবচেয়ে বড় শক্তি সংযম। শ্লোক ৩৮। ধূমেনাব্রিয়তে বহ্নির যথাদর্শ মলেঞ্চ যথোল্বেনাবৃত গর্ভ তথা তেনেদমাবৃতম। বাংলা অর্থ: যেমন আগুন ঢেকে যায় ধোঁয়ায়, আয়না ঢেকে যায় ময়লায়, গর্ভ ঢেকে থাকে ঝিল্লিতে, তেমনি জ্ঞান ঢেকে যায় কামনা দ্বারা। সংক্ষিপ্ত শিক্ষা: লোভ জ্ঞানের পর্দা, সংযম আলোর পথ। শ্লোক ৩৯। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেন কৌন্তে দুষ্পুরেণানলেঞ্চ। বাংলা অর্থ: হে কৌন্তে অর্জুন, এই কামরূপ শত্রু মানুষের জ্ঞান ঢেকে দেয়, এক্ষণও পূর্ণ হয় না, আগুনের মতো জ্বলে। সংক্ষিপ্ত শিক্ষা: ইচ্ছা নিয়ন্ত্রণ না করলে জীবন নিয়ন্ত্রণ করে না, ইচ্ছা নিয়ন্ত্রণ করলে জীবন বদলে যায়। শ্লোক ৪০। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্বাধিষ্ঠান মুচ্যতে এতৈর্বিমোহের্তেষ জ্ঞানমাবৃত্ত দেহিনম। বাংলা অর্থ: এই কামনা ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিজের আশ্রয় বানায়। এগুলোর মাধ্যমে মানুষের জ্ঞান ঢেকে দিয়ে তাকে মোহিত করে। সংক্ষিপ্ত শিক্ষা: ইন্দ্রিয় দরজা, মন রাস্তা, বুদ্ধি চালক, কামনা ঢুকে পড়ে এখান দিয়েই। শ্লোক ৪১। তস্মাৎ ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভারতর্ষব পাপমানং প্রজহি হ্যানং জ্ঞানবিজ্ঞান নাশনম। বাংলা অর্থ: হে শ্রেষ্ঠ ভারতবংশীয়, প্রথমেই ইন্দ্রিয় সংযম করো, এই পাপী কামনাকে ধ্বংস করো, যা জ্ঞান ও বিবেক নষ্ট করে। সংক্ষিপ্ত শিক্ষা: সংযম শক্তি, অসংযম দুর্বলতা, নিয়ন্ত্রণই মুক্তির প্রথম ধাপ। শ্লোক ৪২। ইন্দ্রিয়াণি পরান্নাহুর ইন্দ্রিয়েভ্যো পরং মনং মনসস্তু পরা বুদ্ধির যো বুদ্ধের পরতস্তু স। বাংলা অর্থ: ইন্দ্রিয় শরীরের চেয়ে শক্তিশালী, ইন্দ্রিয়ের চেয়ে শক্তিশালী মন, মনের চেয়ে শক্তিশালী বুদ্ধি, আর বুদ্ধিরও ঊর্ধ্বে আত্মা। সংক্ষিপ্ত শিক্ষা: শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, আত্মা। তুমি শরীর নও, তুমি আত্মা। শ্লোক ৪৩। শেষ শ্লোক। এবং বুদ্ধের পরং বুদ্ধা সংস্তভ্যাত্মান্মাত্মনা জহি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। বাংলা অর্থ: হে মহাবাহু অর্জুন, আত্মাকে বুদ্ধির ঊর্ধ্বে জেনে নিজের দ্বারা নিজেকে স্থির করে এই দুর্জয় কামরূপ শত্রুকে নাশ করো। সংক্ষিপ্ত শিক্ষা: আত্মজ্ঞান চূড়ান্ত অস্ত্র, কামনা প্রধান শত্রু। নিজেকে জাগাও, মুক্ত হও।